রমজান ভাই, এখানে তো হিউজ পরিমাণে এসির কালেকশন দেখতেছি। বাজারে তো অনেক ব্র্যান্ডের নামি দামি এবং কম দামি সবই তো পাওয়া যায়, কিন্তু ভালো মানের এসি কোনটা এবং বিদ্যুৎ বিল কম আসবে এরকম কোনো এসি আছে নাকি আপনার কাছে? অবশ্যই ভাই, যদি বিদ্যুৎ বিল চাচ্ছেন যে একবারই কম উঠবে, তাহলে আপনার হায়ারের ইনভার্টার নিতে হবে। হায়ারের ইনভার্টার এসি? জি, এটা হলো মানে তিনটা দিকে ইনভার্টার আছে, যেমন আপনার কম্প্রেসর ইনভার্টার, এবং দেখা যাচ্ছে আপনার ইনডোরের ফ্যান মোটর ইনভার্টার, এবং দেখা যাচ্ছে আপনার কম্প্রেসরের ফ্যান মোটর ইনভার্টার, সব ইনভার্টার, এবং বিদ্যুৎ সাশ্রয় হবে অনেক কম। আপনাকে মাসে 1000 টাকা বিল গুনতে হবে না আমাদের এই হায়ারের এই এসিতে। এত ভালো মানের এসি, চিন্তারও বাইরে। হায়ার সম্পর্কে তো আসলে আমাদের নতুন করে কিছু বলার নেই, এটা তো একদম বিশ্বব্যাপী জনপ্রিয় একটা ব্র্যান্ড। আমি আপনাকে বলে দিচ্ছি, আমাদের এটার যেটা আপনার ইনভার্টার, সেটা কিন্তু আপনার 30 সেকেন্ডে ঠান্ডা অনুভব করতে পারবেন। 30 সেকেন্ডে 30 সেকেন্ড ঠান্ডা অনুভব করতে পারে, যেটা আনবিলিভেবল ঘটনা, যেটা সাধারণত কোনো এসিতে এরকম হয় না। 30 সেকেন্ডে আপনার এটা আপনার ঠান্ডাটা অনুভব করতে পারেন মাত্র 30 সেকেন্ডে। ওকে, একদম অল্প সময়। তাহলে তো রুমটা ঠান্ডা হবে আরো মানে খুবই দ্রুত, অন্যান্য এসিতে খুব দ্রুত ঠান্ডা হয়ে যাবে। ওকে, এরপরে আপনার যেটা নন ইনভার্টার আছে, সেটা কিন্তু আপনি দেখেন 1 মিনিটে পেয়ে যাবেন। 1 মিনিটে ঠান্ডাটা পেয়ে যাবেন। দেখেন 1 মিনিটে ঠান্ডাটা পেয়ে যাবেন। তার মানে হায়ারের এসি সেরা এসি বলতে হবে আপনাকে। ঠিক আছে, আপনি টাকা যাই হোক না কেন, কোয়ালিটি যাই হোক না কেন, হায়ারের উপরে নেই কেউ। ঠিক আছে, হায়ার ইজ দ্য বেস্ট কোয়ালিটি বর্তমানে বাজারে। আচ্ছা, আর এটাতে কি আধুনিক সব টেকনোলজি এটাতে ব্যবহার করা আছে? অবশ্যই, এখানে অবশ্যই আধুনিক আছে। আপনি যেমন মনে করেন আমাদের এই যে এসিটা দেখতেছেন, এটা কিন্তু হট অ্যান্ড কোল্ড। এটা হট অ্যান্ড কোল্ড দুইটাই আছে? জি, গরমের দিনে ঠান্ডা, ঠান্ডার দিনে গরম। ঠান্ডার দিনে গরম, এটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। অতএব এরপরে ইনভার্টার উপরে যেটা আছে দেখেন, এটাও কিন্তু আমাদের ইনভার্টার 2 টন ইনভার্টার। এটার ভিতরে 1.5 টন ইনভার্টারও আছে। এটা হলো 1.5 টন নন ইনভার্টার, এটা হলো 1 টন নন ইনভার্টার। ওকে, তো আমরা বলে দিচ্ছি আমাদের এগুলো যেটা আপনার ইনভার্টার, সেটা কিন্তু 10 বছরের রিপ্লেস গ্যারান্টি পেয়ে যাবেন। কম্প্রেসর 10 বছরের। আর এই এসিগুলো কিন্তু হায়ার কোম্পানি অবশ্যই আপনাকে বাসায় যেয়ে সার্ভিস দিবে। বাসায় যেয়ে সার্ভিস দিবে। এটা আমরা 10 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবো। আর হায়ারের আপনার এসি কেনার সময় অবশ্যই কিন্তু আপনি এরকম ওয়ারেন্টি কার্ডটা পেয়ে যাবেন। ওকে, এরকম ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে? এরকম ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে। হায়ারের এসি কেনার সময় আপনি এরকম ওয়ারেন্টি কার্ডটা পেয়ে যাবেন। তো একদম অফিসিয়াল ওয়ারেন্টি? একদম অফিসিয়াল ওয়ারেন্টি। এখানে কিন্তু আসলে ডিএনএস স্টোর একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে কেউ আপনাকে 2 নম্বর জিনিস দেওয়ার কোনো কারণই নেই, কারণ 2 নম্বর জিনিসের বিরোধিতা একদম ডিএনএস স্টোর। অতএব অরিজিনাল প্রোডাক্ট, একদম অর্থনীতি প্রোডাক্টটা যদি আপনি কিনতে চান, অবশ্যই ডিএনএস স্টোরে আসতে হবে, ঝামেলা মুক্তি কিনতে চাইলে। ঠিক আছে। আর দেখা যায় যে ডুপ্লিকেট প্রোডাক্ট কিনলে হয়তো কম দামে পাওয়া যাবে, কিন্তু মানে কিছুদিন যেতে না যেতে এটা নষ্ট হবে বা অন্য কোনো সমস্যা দেখা দেবে, অবস্থা হয়ে যায়। ঠিক আছে, এবং দেখা যায় এখন দেখেন না, বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে। আমরা ব্র্যান্ডের এসি নিলে আপনার এই ধরনের ঝামেলা হওয়ার কোনো কারণই নেই। এখন এখানে যেগুলো আছে কোনটার সাইজ এবং প্রাইস? আমি আপনাকে বলে দিচ্ছি, যেটা নন ইনভার্টার সেটার গ্যারান্টি 5 বছর, আর যেটা ইনভার্টার সেটার গ্যারান্টি 10 বছর। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সাধারণত একটা দামের একটা আইডিয়া দিচ্ছি। এখান থেকে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই কিন্তু দাম একটু কম পেয়ে যাবেন। ঠিক আছে, তেমন আইডিয়া দিচ্ছি। যেমন বর্তমানে যেটা ইনভার্টার, যেটা আপনার 2 টন এসি আছে, সেটা কিন্তু বর্তমান মূল্য হচ্ছে আপনার 87,490 টাকা, কিন্তু এটা আমরা বর্তমানে আপনাদের রাখবো 71,500 টাকা। এটা বর্তমান প্রাইস, মানে ধামাকা অফার থাকবে 71,500 টাকা। দামটা নোট করে রাখেন। এরপরে আমাদের সাথে যোগাযোগ করেন যদি আমি কিছু অনার করতে পারি। আসলে আমার হলো আপনাদের সেবাটাই মূল লক্ষ্য, লাভটা বেশি বড় কথা না। আজকে লাভ করি না, আরেকদিন করবো, হয়ে যাবে। কিন্তু আগে আপনাদের সাথে পরিচয় হয়ে যাচ্ছি যে রিয়েন্ডাস্ট্রি এখন এসি, টিভি, ফ্রিজ যে পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল, এটাই আর কি। আগে তো আপনারা সবাই মানে হোম অ্যাপ্লায়েন্সের মানে ছোটো ছোটো প্রোডাক্টগুলো কিনছেন। এখন আপনাদের জন্য ভালো মানের কিছু প্রোডাক্ট আমি উঠেছি, যেগুলো সবচেয়ে এই ব্র্যান্ডের ভিতরে এবং হাই কোয়ালিটির ভিতরে সবচেয়ে গর্জিয়াস কোয়ালিটি, যেগুলো খুবই ভালো মানের, অনেক হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আজকে আমরা উঠে নিয়েছি। তো আমরা বলে দিলাম, যেটা আপনার 2 টন যেটা এসিটা, সেটা এখন বর্তমানে মূল্য হলো 27,490 টাকা। আমরা ডিসকাউন্ট অফার করে দিয়েছি অনলি 71,500 টাকা। ওকে, ঠিক আছে। এরপরে যেটা হট অ্যান্ড কোল্ড দেখছেন আপনি, এটা কিন্তু হট অ্যান্ড কোল্ড, যেটা মূল্য আছে 73,990 টাকা, সেটা কিন্তু এখন আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি অনলি 60,500 টাকা। এটা হবে 60,500 টাকা। এবং যেগুলো নন ইনভার্টার যেগুলো আছে, যেগুলো আপনার 1.5 টন, যেটা হলো আপনার 59,990 টাকা, সেটা কিন্তু এখন আমরা আপনাদের দিয়ে দিচ্ছি 46,500 টাকায়। অনলি 46,500 টাকা। আর যেটা 1 টন আছে, যেটা আপনার মূল্য ছিল
47,990 টাকা, সেটা কিন্তু এখন আমরা দিচ্ছি 37,500 টাকা অনলি। এটা হবে 37,500 টাকা। 37,500 টাকা। এছাড়া বিভিন্ন সিরিজের বিভিন্ন মডেলের এসি আমাদের কাছে আছে। আপনারা কার কোন মডেলের এসিটা চাচ্ছেন, কোন মডেলটা পছন্দ করছেন, আপনার ওয়েবসাইটে যে আপনি স্ক্রিনশট দিবেন, ওটার প্রাইসটা আমাদেরকে দিবেন, আমরা এই প্রাইসটা আপনাকে জানিয়ে দেবো। আচ্ছা, আর এগুলা কি ইএমআই নেওয়ার কোনো সুবিধা আছে? প্রতিটা মালে আমাদের কাছে ইএমআই নিয়ে নিতে পারবেন। ইএমআই নিতে গেলে ওই এখন আমরা যে ডিসকাউন্ট প্রাইস দিই সেই ডিসকাউন্ট আপনি পাবেন, কিন্তু এটার সাথে আপনার ইএমআই যে চার্জটা সেটা যোগ হবে। অনেক শোরুমে যাবেন, বড় বড় যারা শোরুম আছে সেখানে যাবেন, সেখানে কী করবে, আপনার এই যে প্রাইসটা আছে এই প্রাইসের উপরে আপনি ইএমআইটা ফ্রি করে দেয়, এই প্রাইসের উপরে ইএমআইটা ফ্রি করে দেয়। হ্যাঁ, মানে এখানে যেমন দেওয়া আছে যে 59,900 টাকা, এটার উপরে ইএমআই 6 মাসের দেখেন বা 12 মাসের এখানে কি ইএমআই দেওয়া আছে, দেখেন 0% ইএমআই 6 মাস, 6 মাস এই প্রাইসের উপরে 0% ইএমআই 6 মাস দিবে। কিন্তু এখন আপনি দেখেন আপনার ইএমআইতে কয় টাকা কাটে, আর আমি কত টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আমি আপনাকে অনেক ডিসকাউন্ট করে দিচ্ছি, ইএমআইটা আপনারা যোগ করে নেবেন। এটা কারণ দেখা যায় অফিসিয়াল সিস্টেমে গেলে আপনার কিন্তু আলাদা হবে যায়, আমি কিন্তু অফিসিয়ালের বাইরে যেয়ে দিচ্ছি আপনাদের, তার মানে আমার সাথে অবশ্যই কোম্পানির সাথে বড় কন্ট্যাক্ট আছে, যার কারণে আমি আলাদাভাবে দিতে পারতেছি আপনাদের। এগুলো কম্প্রেসারের গ্যারান্টি কত দিনের জন্য বললেন? কম্প্রেসার যেটা ইনভার্টার থাকবে সেটা 10 বছর থাকবে, আর যেটা নন ইনভার্টার সেটা 5 বছর থাকবে। ওকে, আর এই প্রোডাক্টগুলো ফিটিংয়ের ক্ষেত্রে কোনো ঝামেলা আছে কিনা? ফিটিং অবশ্যই কোনো ঝামেলা নাই, কারণ ফিটিংয়ে যদি চাচ্ছেন যে হ্যাঁ আমাদের আপনার ফিটিং করাই নেবেন, অবশ্যই আমাদের যে হায়ারের যে টেকনিশিয়ান আছে তারা যে আপনাদেরকে এটা ইনস্টল করে দিবে, একদম বাসায় যে ইনস্টল করে দিবে। সেই জন্য আপনাদের আলাদা চার্জ দিতে হবে অবশ্যই, যেহেতু অফারে থাকলে কোনো চার্জ ফিটিং পাবেন না। আর যদি অফারের বাইরে নেন, যেমন আমাদের অফিসিয়াল যে প্রাইস থাকবে সেখানে সব ফ্রি পেয়ে যাবেন। ওকে, এখন এগুলো নেওয়ার প্রসেসটা জানতে চাচ্ছি। অবশ্যই ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকার বাইরে হোম ডেলিভারি হবে, এবং চাইলে আমাদের ফেসবুক পেজের মাধ্যমে অর্ডার করতে পারেন, চাইলে আমাদের শোরুমে দেখে শুনে এসে নিতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখানোর জন্য। আপনারা যারা এসি কিনবেন ভাবছেন তারা কিন্তু হায়ার ব্র্যান্ডের এসি নিতে পারেন। এছাড়া এখানে কিন্তু আরও বিভিন্ন ব্র্যান্ডের এসি রয়েছে, আপনারা শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারেন। শোরুমের ঠিকানা 21/22-23 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিউ মার্কেট, ঢাকা 1205। আপনারা ফেসবুক কিংবা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অল বাজিয়ে দিবেন।